সাইফ যাচ্ছে আইটিএসি এর মাধ্যমে ওয়ার্ক পারমিটে গ্লোবাল চেইন ম্যাকডোনাল্ডসে। বাইরের কান্ট্রিতে আপনার যদি কোনো সাপোর্ট থাকে তাহলে হচ্ছে যে আপনার ইংলিশটা। আমার ইন্টারভিউটা খুব ভালোই ছিল, এখানে ভয়ের কিছু নেই। আপনার যদি কোথাও কোনো দেশে যাইতে চান বা কোনো ভালো কোনো কান্ট্রিতে যেতে চান তাহলে হচ্ছে যে আপনার ইংলিশটার উপরে চর্চা রাখা খুব প্রয়োজনীয়। সো সিম্পলি ইন্টারমিডিয়েট পাশ করে যারা দেশের বাইরে খুব ইজিলি চলে যেতে চাচ্ছেন, সৌদি আরব হতে পারে তাদের জন্য একটা গুড প্লেস। ফ্রিকুয়েন্টলি জব ভিসা দিচ্ছে, প্রতি মাসেই আমাদের কোথাও না কোথাও এই ধরনের প্লেসমেন্ট থাকে। একটা মিনিমাম কস্টে আমরা আপনাদেরকে এই ধরনের গ্লোবাল চেইনগুলোতে মিডল ইস্টে আমরা প্লেস করে দিতে পারবো ইনশাল্লাহ।